নমস্কার বন্ধুরা, প্রভাতের রন্ধনশালায় তোমাদের সবাইকে স্বাগত। গরম শেষ হচ্ছে না, বর্ষা আরম্ভ হয়েছে। গরম আছে, আবার বর্ষাও শুরু হয়েছে অল্প অল্প। তো এই রকম সিজনে আম, কাঁঠাল, জাম পাওয়া যায়। তো আমি সেই কিছু ফল দিয়েই আজকে নতুন ধরনের আইসক্রিম করলাম। বাচ্চারা ভীষণ আইসক্রিম খেতে বায়না করে, ভাবলাম এই ধরনের নতুন একটা আইসক্রিম করি আর বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো আমি আম, লিচু আর জাম নিয়েছি। এটা বাড়িতে ছিল। আমি এক বাটি লিচু আগে থাকতে কেটে রেখেছি, আম, জাম সব টুকরো করে নিয়েছি, আর একটু চিনির জল করে নিয়েছি। চিনিটা দেখো গুলে নেই এখনও। তো এই আইসক্রিমটি করা ভীষণ সহজ বন্ধুরা। এগুলো মিক্সিং বলে পেস্ট করেও করা যায়। তো আমি এটা টুকরো টুকরো করে করেছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বেশি হবে না, 3টে আইসক্রিম হবে। আমি 3টে আইসক্রিমই করছি। প্রথমে আমের টুকরোগুলো দিয়েছি, তারপর লিচু দিচ্ছি, তারপরে জাম দেব। এতে দেখতে ভালো লাগে, হলুদ, সাদা আর জাম কালার দারুণ লাগে। আর এরকম একটু ঠুকে ঠুকে দেব, যাতে ভেতরে সব ঢুকে ঢুকে যায়। আর ওপর থেকে জাম দিয়ে দেব। জামের টুকরোগুলো দিয়ে একটু চেপে দেব। এরপর আমি চিনির জলটা দিয়ে দেব। আইসক্রিম বন্ধুরা একটু মিষ্টি না হলে ভালো লাগে না। সবকটা ফলই মিষ্টি, কিন্তু একটু মিষ্টি না দিলে আইসক্রিম ভালো লাগে না। আর জাম বন্ধুরা খুব পাকা টুসটুসে জাম চায়, একটু মানে ডাঁসা ডাঁসা জাম হলে কিন্তু এই আইসক্রিমটা ভালো লাগবে না, কষ্টা লাগবে। তো আইসক্রিম খাপে ভরে দিয়েছি 3টে। আমি 10 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো 10 ঘন্টা পরে ফিরে আসছি, মানে আমি আগের দিন করেছিলাম। দেখো জামের রস বেড়ে গিয়েছে বলে একটু কিরম বেগুনি কালার লাগছে ওপরটা। তো 3টে আইসক্রিমের ঢাকা এমনি ফাঁকা আমি খুলে রাখছি। আর আইসক্রিমের বাক্সটা আমি মানে প্লেন জলে ধুয়ে নেব, এতে আইসক্রিমটা সহজে খুলে যায় বাক্স থেকে। দেখো সব ধুয়ে নিয়েছি। এরপরে আমি একটা প্লেটেতে আইসক্রিমগুলো, দেখছো বন্ধুরা, একদম সহজেই উঠে আসে। কত সুন্দর লাগছে দেখো, হলুদ, সাদা আর জাম কালার। তো আমার এই ধরনের আইসক্রিম মানে মজার মজার আইসক্রিমের রেসিপিগুলো কার কার পছন্দ হয়েছে কমেন্ট করো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশানটা অন করে দিও। দেখো বন্ধুরা, আইসক্রিমগুলো এতই মজার, যে কোনো বাচ্চা ছেলে খেতে খুবই পছন্দ করবে। তো আবার দেখাবে নতুন কোনো আইসক্রিমের রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।